ট্রাক্টর খুব ভালো, আপনাদের কোম্পানি ভালো, গাড়ি সার্ভিস দেয় ভালো। এই কারণে আমি ট্রাক্টর 2008-এর একটা নতুন গাড়ি কিনছি। আমি এই গত আলু মৌসুমের জন্য টিলারটা কিনেছি। তো ট্রাক্টর ক্রয় করার পরে আমাকে ট্রাক্টরটি খুব ভালো লাগছে, সার্ভিসে খুব ভালো পাইছি, কারণে বেশ কিছুদিন পরে আরও বেশ কয়েকটা ট্রাক্টর আমি কিনি। আমার বন্ধু বান্ধব যারা আছে তারাও ACI কোম্পানি থেকে টেলার নেবে। গেল 2 দিন আগে আমার টিলারটা নষ্ট হয়ে গেছিলো। নষ্ট হয়ে যাওয়ার পর আমি ACI সার্ভিসের কাছে ফোন করি। আমি দেখি যে 2 ঘন্টার মধ্যে আমার আসে টিলার মেরামত করে সব ঠিকঠাক করে দিয়েছে। এর জন্য ACIর কাছে আমি অনেক খুশি হলাম। তাদের সার্ভিসের পিরিয়ডিক্যাল যে সার্ভিসটা তার খোঁজ খবর নিয়ে আমাদেরকে দিয়ে থাকে। ভালো লাগার কারণে আপনাদের গাড়ি পরে আরেকটা কিনছি আমি সেকেন্ড হ্যান্ড। ACI মোটরসের মেকানিক্স খুব ভালো। আমি যখনই ফোন করি খুব দ্রুত এসে নিজের মনে করে কাজ করে দিয়ে যায়। সব কিছু ভালো লাগাতেই আমি ACI মোটরস থেকে পর্যায়ক্রমে 7টি ট্রাক্টর নিয়েছি। ACI কোম্পানির পার্টসগুলো আমার কাছে খুবই ভালো, খুবই ভালো। তা ট্র্যাক্টরে কিছু সমস্যা হইলে মেকানিক্সকে ফোন দেওয়ার সঙ্গে সঙ্গে আমার এখানে চলে আসে। গাড়িটা চালায় একটা মজা পাওয়া যায় এবং তাদের প্রোডাক্টটা ভালো এবং সার্ভিসও ভালো।